ভিউয়ার্স এই একটা পায়রা দেখেছি আপনারা মন দিয়ে দেখবেন আজকের টাইমে পুরো গোটা ওয়েস্ট বেঙ্গলে এই পায়রার প্রচুর ডিমান্ড আছে চোখটা আপনারা দেখুন এরম রেগদার দেখেছেন কি চিড়িয়া টোপিদার দোবাজ ম্যাড্রাস এই দেখুন ফিমেলটাও সেম রামপুরি গালসিরা আমি এরকম একটা পায়রা সেল করেছিলাম আপনারা দেখে নিন দেখুন কন্টিনিউয়াস ভাইব্রেট করে যাচ্ছে পায়রাটা উড়ান খুব ভালো হয় হ্যালো টু অল পিজন লাভার্স মানে পিএনটি সুভাষিস সেন্স মানে সুভাষিস কলকাতা সে তো ইয়ে ইনকা সেকেন্ড পার্ট कह सकते हैं कि फोर्थ पार्ट लेकिन पहले वीडियो का ये सेकंड पार्ट बना रहा हूँ तो यहाँ पे भी कुछ कबूतर सेल है तो ये नीचे उनके जो फ्लैट है फ्लैट के नीचे घर पे रखा हुआ है कुछ कबूतर तो ये यहाँ पे दिखाऊंगा फिलहाल अभी बारिश चल रहा है तो इस टाइम पे हम घर पे हैं तो यहीं पर वीडियो बना रहा हूँ और ये लोकल सेल है ठीक है जो यहाँ पर आ सकते हैं आप इनसे कॉन्टैक्ट कीजिएगा इनका लोकेशन है पार्क सर्कस क्वेस्ट मॉल डिस्क्रिप्शन और स्क्रीन पर पूरा डिटेल्स दे दूँगा और नीचे इनका फ़ोन नंबर दिया रहेगा कोई भी कन्फ्यूजन है आप कॉल कर सकते हैं और ये बाहर डिलीवरी नहीं कर सकते जो यहाँ पे आ सकते हैं स्पेशली जैसे उड़ीसा बिहार झारखंड तो इनसे कांटेक्ट कीजिएगा और बांग्ला एक बार बोले दी जरा देखें एर आगे उनार अनेकगुलो पार्टी बनाना हो खूब भलो रेसपन्स पा गए और उन्नी कम दामे रिजनेबल रेटे भलो भलो जतर पायरा क्यों सेल कर दीचन कारण ओना के खाली करते हैं कारण उन्नी मार्चेंट नेवी ते जब करें जबर थ्रुते वना के चले देते हैं बहरे तो पायरा देखाशनार अभाव उन्नी सेल कर देखे नीन प्रचुर पायरा आज गिरेबाज आ मैड्रासि आर साउंड एक इको हे कारण एक खोला घर डायरेक्ट कैमरा रेकर्डिंग वॉइस रेकर्ड करछि तो तार जोने एक क्षमा चाहिए अपन का देखो गिरेबाजो आछे मैड्रासी आछे टॉप टॉप क्वालिटी पायरा आछे देखे नीन पायरा किरकम मस्ती करछे एटा अंडर कन्स्ट्रक्शन बिल्डिंग उन्नी एखानेई पायरागुलो रेखेछेन फार्स्ट पार्टे जेटा उन्नी बोलेछिलेन जे ओनार एक फ्रेंड आछे तार घरे पायरागुलो छिलो तो उन्नी पायरागुलो निये एसेछेन तो उन्नी चाइछेन एई पायरागुलो सेल करे दिते रामपुरी कालसिराओ आछे लालसिराओ आछे देखो एक लालसिरा पायराव आ फुलसिरा कलदमाओ आ सजापुरी कला सबुजो पा आगे देखा देखो सजापुरी कला सबुज देखो प्रचुर पायरा आंध्रा रही है सब एक एक अपन धरे देखा प्लिज रिक्वेस्ट रही भिडियो लास्ट अब्दी देखते थकूँ और उन्नी अनेक कम रेट ही पायरागुलो ड़े देवें तो फार्ष्टे गिरिबास देखा तपर आपन मैड्रासी पायरागुलो देखा फार्ष्ट गिरिबास देखाना हे एक लालसिरा पेयर चोखा अपनारा देख एक जूम कर देखा देखे नीन व्यूअर्स चोखा देखु कम वोकाल लेंस फ्लैक्चुएट कर रिंग आ देखु घिया चोख चोखे रिंग अपनारा देख और हेड शेपटा देख मेल आखिर लालसिरा देख व्यूअर्स पुरो सेट पेयर और फिमेलटा डानाते खूब वाइब्रेशन आखे नीन देख डानाते वाइब्रेशन मैंने एकटू आगे जो भिडियो बना डाना वाइब्रेट कर देखे नीन डानाटा वाइब्रेट कर पुरो लाल दुम आखिर फिमेलर दुमटा देखे नीन दुमटा देख पुरो लाल दुम फुल सेटिंग पेयर डिम देवे ना पायरा डिम देवे देख देखो व्यूअर्स ये डानाटा केमन वाइब्रेट करछे अच्छा कत जोड़ा आछे एटा 1500 टाका 1500 1500 ओनली एकदम सस्ता दिच्छे लालसिरा गिरिबास ए पायरार उड़ान कतक्षण आछे 6 घंटा प्लस उड़ान हाँ ए बाच्चा ए उड़ाई नहीं ए उड़ाई नहीं बाच्चा 6 घंटा प्लस उड़ान बाच्चा 6 घंटा प्लस उड़ान आछे देखे नीन 1500 टाका जोड़ा देखो कालसिरा आछे एकटा प्योर कालसिरा फिमेल मादा पायरा हाँ मादा पायरा आछे ए छापका बोलते पारेन छापका कालसिरा छापका बा कालसिरा छापका बा सबुज छापका एर थेके सबुज छापका है देखे नीन चोखटा देखे नीन फिमेल आछे मादा पट्टा पट्टा बाँधा आछे कारण एटा बंधुर घर थेके उनी निये एसेछेन पायराटा देखे नीन पर क्वालिटी देखो नवा पर दशमी पर थेके बड़ो आछे दुमटा एकटू देखिए दिन देखे नीन मादिर दुम पुरो कालसिरा छापका बा सबुज छापका बोलते पारेन देखे नीन पुरो दुमटा देखे नीन पुरो फिमेल आछे कालसिरा छापका कत दाम आछे एटा 1500 टाका 1500 सिंगल पिस फिमेल डिम बाच्चा ओके आछे अच्छा अच्छा माने पार्टटा बेशी बयस ना अच्छा देखे नीन फिमेल कालसिरा छापका बा सबुज छापका जाई बोलुन बा कालसिरा अनेके बोलें देखे नीन एई पायराटा दादा जेटा बोलछेन एटा कालसिरा नाप्ता लाइनेर पायरा आछे पायरा स्टैंडिंगटा देखुन सुपार क्वालिटी पट्टा नवर आकटा नवर आता कालसिरा नाप्ता जेनारेशन पायरा स्टैंडिंग देखे नीन सुपार क्वालिटी पायरा पट्टा पायरा बेसि बस ना देखे नीन व्यूअर्स चोखटा देख पायरार पुरो घिया चोक आलसिरा नाप्ता जो थे क्वालिटी
চোপটা সুপার, পায়রাটা প্রচণ্ড ছটপটে, পায়রা হাতে ধরা যাচ্ছে না। খাড়ান স্ট্রাকচার আমার দেখে খুব ভালো লাগলো। এটা নর আছে তাই তো? পায়রা উইংস প্যানটা দেখুন, আর প্রচণ্ড ছটপটে, হাতে ধরতে পারছি না। এটাও দেখুন, নওয়া পর বড় আছে, 10 ফে পর থেকে। কোয়ালিটি দেখে নিন, তলোয়ার পর যেটা বলা হয় তাকে, তলোয়ার পর পরটা ক্যাঁচি আছে, কারণ বন্ধুর ঘরে পায়রাটা ওড়ানো হয়েছে। শুধু স্প্যানটা দেখুন, উইংস প্যানটা আপনারা দেখুন, পুরো একেবারে বাঁধানো দুম আছে আর বন্ধ দুম, ঠিক আছে। খুলে দেখানো হচ্ছে আপনার কোয়ালিটিটা দেখানোর জন্য। এই হচ্ছে কোয়ালিটি, দেখুন, ছেড়ে দিচ্ছে বা দেখুন বন্ধ দুম, দেখুন হাত সরিয়ে দিয়েছেন সমীরজি, দেখে নিন। আচ্ছা, এইটাও নর আছে আরেকটা, আপনাদের বললাম সেম টু সেম কোয়ালিটি, কিন্তু গলাটা দেখুন হালকা একটু লাল শিরার ওপর আছে। স্ট্যান্ডিংটা দেখে নিন, পায়রার লেন্থ দেখুন, আর এই নরটাই মাত্র ধরে দেখানো হলো। এটা প্রাইস কত আছে? 1500 টাকা করে একটা, 1500 টাকা সিঙ্গেল পিস, তাই তো? 1500 টাকা সিঙ্গেল পিস, দুটো পায়রা নিলে একটু কম হয়ে যাবে। দুটো নর আছে, পাট্টা পায়রা, সবে ট্রেনিং দেওয়া হচ্ছে। পায়রা স্ট্যান্ডিং দেখুন, এগুলো কালশিরা নাপ্তা জেনারেশনের পায়রা। একটা কালশিরা নর আছে, পায়রাটার হেডশেপটা দেখুন, পুরো ম্যাড্রাস পায়রার মতো হেডশেপ আছে। চোখটা আপনাদের জুম করে দেখাচ্ছি, পায়রার চোখটা দেখুন, চোখে ছোট ছোট দানা রয়েছে আর একটা রিং আছে সাইড দিয়ে। এগুলো কিন্তু গিরিবাজ পায়রার কোয়ালিটি হয়ে থাকে। আর তার থেকে বড় কথা, হেডশেপ দেখুন, নাকের ওপরে পুরো চ্যাপটা, একদম পুরো চ্যাপটা, ডানা টিপিং করা আছে, কিন্তু এখানে কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, উইংস প্যান আর পরের গেট আপ কোয়ালিটি দেখে নিন। এ দেখুন পায়রার দুম, এটাও পুরো বাঁধানো কালশিরা। একটা ফিমেল দেখানো হয়েছে, আপনারা চাইলে মেলটা ফিমেলের সাথে নিয়েও জোড়া করতে পারেন। এটা নর আছে দেখুন, নরের স্ট্যান্ডিং দেখুন, পাঞ্জাটা দেখাচ্ছি, দেখে নিন, জামুনি পাঞ্জা আছে, দেখে নিন পায়রা কোয়ালিটি। এটাও ভালো নাসলের পায়রা আছে না? কালশিরা কালদুমা যেটা বলে, পুরো বন্ধ দুম। আর স্ট্রাকচারটা দেখুন, যারা হাই ফ্লাইং গিরিবাজ পিজন পোষেন তারা জানবেন, দেখুন কোয়ালিটি। আপনারা চাইলে আগে যে ফিমেলটা দেখালাম ওর সাথে এটা নিতে পারেন, আমার মতে জোড়া করলে খুব ভালো বাচ্চা হবে। এটা প্রাইস কত আছে? 1500 টাকা পিস আছে। যদি ওই ফিমেলটার সাথে একসাথে নেন তাহলে একটু কম হয়ে যাবে। আমি আপনাদের এটাই বলবো যে অনেকে জানতে চান যে পায়রা পেয়ারিং কী করে করা উচিত, আমার মতে এই নটটার সাথে আগে যে ফিমেলটা দেখালাম দিলে আপনাদের ভালো বাচ্চা আপনারা পাবেন। কাটাকোষ বা কাটা গর্দান যেটা বাংলায় বলি, পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, দেখুন কাটা গর্দান আমরা বলে থাকি, বা হিন্দিতে কাটাকাশ বলে। এ দেখুন মাদি রামপুরি কালশিরা, আমি এরকম একটা পায়রা সেল করেছিলাম রামপুরি কালশিরা, দেখে নিন বন্ধ দুম। মাদিটা কি একটু পুরনো টাল আছে? ডিম্বাচ্চা ওকে আছে। নরে খাড়ান দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন, এগুলো কি কালশিরাই আছে তাই তো? ফিমেলটা রামপুরি কালশিরা, নটটা দেখে নিন, নটটা কাটাকস বা কাটাগর্দান, পুরো সেটিং পেয়ার। এর বাচ্চা মোটামুটি কতক্ষণ আছে ফ্লাইং টাইম? 6 থেকে 7 ঘন্টা। আর মাদিটা কিন্তু পুরোনো টাল আছে, ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই। তো নটটা আপনাদের একটু ধরে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে নরের চোখ, জুম করে দেখাচ্ছি, দেখুন চোখে ছোট ছোট দানা আছে। আর ভোকাল লেন্সটা দেখে নিন, একদম পুরোনো, যে আমরা যেটা বলি বাংলায় সাবেকি জেনারেশনের পায়রা, সেই হচ্ছে সাবেকি জেনারেশনের পায়রা। অনেকে আপনারা বলছিলেন গিরিবাজ সাবেকি জেনারেশনের পায়রা চাই, দেখে নিন পর, দেখে নিন ডানা কিন্তু ভাইব্রেশন আছে, দেখুন এ দেখুন ডানা ভাইব্রেট করছে। তলোয়ার পর এটাও দেখুন একটা বৈশিষ্ট্য, তলোয়ার পর গিরিবাজ পায়রাতেও কোয়ালিটি থাকে, ম্যাড্রাসে শুধু থাকে না, পুরো ল্যাচ বাঁধা, দেখে নিন। বিগ সাইজ কিন্তু হালকা বডির পায়রা, এই পায়রার প্রচণ্ড ডিমান্ড থাকে। যারা দেখছেন পুরো ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা থেকে, আপনারা বাই ট্রেন আসতে পারেন, ডেসক্রিপশানে পুরো লিঙ্ক দেওয়া থাকবে। দেখে নিন জামুনি পাঞ্জা, ক্ষমা করবেন বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা আকাশ, তার মধ্যে শুনতে পাচ্ছেন মেঘ টাকছে, বাজ পড়ছে, তার মধ্যে আপনাদের দেখাবার চেষ্টা করছি। যদি কোনো অসুবিধা থাকে এসে আপনারা পায়রা দেখে যাবেন। ফিমেলটাও সেম কোয়ালিটি, বরঞ্চ ফিমেলটা আরও ফিনিশ আছে, দেখে নিন ল্যাচ বাঁধা। এ দেখুন পাঞ্জাটা দেখে নিন, তাও এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, চোখটা দেখে নিন, ল্যাচটা পুরো বাঁধা আছে, যেটা উনি বলছেন দেখে নিন, পুরো পুরো বাঁধানো পায়রা। এ হচ্ছে পায়রার কোয়ালিটি, নরের স্ট্রাকচার, স্ট্যান্ডিং দেখুন। কত প্রাইস আছে এটা? 3000 টাকা পেয়ার আছে, 3000। নরের গেট আপ, স্ট্যান্ডিং, স্ট্রাকচার দেখে নিন, সুপার কোয়ালিটি। আর উনি যেটা বললেন কাটা গর্দান, আর ডানায় দেখুন ভাইব্রেটও করছে, দেখুন আপনারা ডানা দেখতে পাচ্ছেন, ডানাতে ভাইব্রেশনও আছে, পুরো সেট ব্রিডিং পেয়ার। ওনার খুব স্পেশাল পায়রা এটা, দেখে নিন, নটটা আছে রামপুরি রামপুরি, আর মাদিটা হচ্ছে রামপুরি কালশিরা, ঠিক আছে। যেটা আমি সেল দিয়েছিলাম একবার রামপুরি কালশিরা, এটা হচ্ছে রামপুরি কালশিরা, আর এটা হচ্ছে রামপুরি। ডান দিকেরটা হচ্ছে মাদি, মাদির স্ট্যান্ডিং দেখুন, কেউ বলবেন এটা মাদা, এটা পুরো নরের মতো স্ট্যান্ডিং, আর এটা হচ্ছে নর, ঠিক আছে। নরটা হচ্ছে পিওর রামপুরি, আর এটা হচ্ছে রামপুরি কালশিরা, দেখুন নরটা রামপুরি পায়রা আছে, পিওর রামপুরি। তাও বলবো আপনারা নিজেরা দেখুন ভিডিওতে রামপুরি কিনা অরিজিনাল। চোখটা দেখুন, চোখের রিংটা আপনারা একবার দেখুন, ভোকাল রিংটা আপনারা লক্ষ্য করুন, আর চোখটা কিরকম ফ্ল্যাকচুয়েট করছে, এ দেখে নিন পরে কোয়ালিটিটা।
सुपर क्वालिटी पर कुरुषे आछे पायरा एखन तलवार पर आछे देखे नीन एकटार ओपर एकटा चड़ानो पुरो बंधुम आछे पायरा देखे नीन पायरा क्वालिटी पुरो बंधुदुम एकदम बांधानो लैच प्योर जामुनी पांजा কিন্তু রামপুরি পায়রা রয়েছে পিওর রামপুরি নটটা অরিজিনাল রামপুরি পায়রা আছে নটটা আপনি বলছিলেন নটটার খুব মস্তি আছে আচ্ছা এখন মনে হয় ভয় পাচ্ছি আমরা চেষ্টা করব ভিডিওতে তোলার কিন্তু উনি যেটা বলছেন নটটার খুব মস্তি আছে দেখে নিন পায়রা স্ট্যান্ডিং স্ট্রাকচার আবার বলছি বাঁ দিকেরটা হচ্ছে ফিমেল এটা কিন্তু রামপুরি কালসিরা আর এটা হচ্ছে পিওর রামপুরি আচ্ছা এটা জোড়া কত রেখেছেন 3000 টাকা 3000 অনলি মানে রামপুরিটা হচ্ছে 1500 টাকা পিস আর এটা রামপুরি কালসিরা 1500 টাকা পিস বাকি আপনারা ভালো করে দেখুন ডিম্বাচ্চা ওকে আছে আচ্ছা এর পাঠা যে নটটা পাঠা মানে নতুন জোড়া করছে আচ্ছা নটটা উনি নতুন জোড়া করছেন দেখুন পায়রা কোয়ালিটি এই মস্তিটা করছে পায়রা ভয় পাচ্ছে যেহেতু ভিডিও শ্যুট করছে ওই জন্য ভয় পাচ্ছে দেখুন এক জোড়া পিওর সবুজ ছাপকা এটা অনেকে রাজস্থানি কালসিরা বলেন কিন্তু আমরা বাংলাতে বা কলকাতাতে সবুজ ছাপকা বলে থাকি বা কাজ করা পায়রা হয়তো জানবেন বিশেষ করে কলকাতাতে আমরা বলি কাজ করা পায়রা পুরো ছাপকা পায়রা দেখে নিন আমার ঘরে এরকম এক পেয়ার আছে আর একটা কথা বলি নটটা প্রচণ্ড ছটপটে তেজিয়ান আর মস্তি আছে কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে মানে আমি ভিডিওটা রেকর্ড করার আগে পায়রাটা খুব মস্তি করছিল কিন্তু আমাকে দেখেও ভয় পাচ্ছে এবং কি ছটপট করছে এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি ঠিক আছে আপনাদের নটটা ধরে দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স এই নটটা যেটা কথা বলছিলাম দেখুন ছোট্ট চোঁচ আর চ্যাপটা মাথা এই পায়রা কিন্তু খুব কমই দেখা যায় যেটা আমরা গমঠোঁট বা বাটি ঠোঁট বলে থাকি দেখে নিন আর ঘিয়া চোখ ঠিক আছে পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না টপ কোয়ালিটির পায়রাই কিন্তু উনি সেলে দিয়েছেন দেখে নিন ভিউয়ার্স ডানা বডি পুরো ছাপানো যেটা আমরা বাংলায় কাজ করা বলি আপনারা দেখুন কি বলেন ছাপকা পায়রাও বলা হয় থাকে পুরো ছাপানো আর ডানা টেপিং করা আছে এই হচ্ছে ডানার কোয়ালিটি দেখে নিন একটার ওপর একটা পুরো চড়ানো পাঞ্জা দেখুন জামুনি পাঞ্জা আছে একটু ময়লা হয়ে গেছে কারণ বক্সের ভেতর ছিল তার জন্য ক্ষমা করবেন ফিমেলটা আপনাদের দেখাচ্ছি কারণ ফিমেলটা দেখানোর দরকার আছে আগে চোখটা দেখিয়ে দিই তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি দেখুন চোখটা ঘিয়া চোখের পায়রা এটাও কিন্তু ছোট চোঁচ আর চ্যাপটা মাথা এটার মতো কিন্তু সেম কোয়ালিটি রয়েছে নটটার মতো এবার দেখুন ফিমেলটা ছাপটা দেখুন একবার পুরো কাজ করা কোথাও আপনি গ্যাপ দেখতে পাবেন না কোথাও কোনো সাদা ছিটা দেখতে পাবেন না পুরো বাঁধানো পায়রা যেটাকে আমরা বলে থাকি পুরো বাঁধানো পায়রা দেখুন পরের কোয়ালিটি এখন টেপিং করা আছে পায়রাটা কিন্তু কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পায়রা পায়রা কুরুষে আছে আর বক্সের ভেতর থাকার জন্য একটু ময়লা হয়ে গেছে দেখুন নতুন এখান দিয়ে দুম আসছে পুরো বাঁধানো যে বাঁধানো দুম বলি পুরো বাঁধানো দুম দেখে নিন ভিউয়ার্স পায়রার জোড়াটা এবার দেখুন পিছনেরটা নর সামনেরটা মাদি মাদির বডি দেখুন পুরো কাজ করা আচ্ছা কত প্রাইস রেখেছেন এটা ২৫০০ টাকা 2500 2500 টাকায় উনি দিয়ে দিচ্ছেন দেখুন মাত্র 2500 টাকায় এত ভালো পায়রা আপনারা পাচ্ছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি যোগাযোগ করবেন ওনার সাথে যাদের পছন্দ ডিম বাচ্চা ওকে আছে তো আচ্ছা ফার্স্ট টাইম ডিম দেবে পায়রাটা আচ্ছা এ একটা নর দেখাচ্ছি দেখুন সেম কোয়ালিটি পায়রা আমার ঘরেও একটা নর আছে কালসিরা ছাপকা বলে থাকি বা সবুজ ছাপকা বলে থাকেন অনেকে হেড শেপ দেখুন পুরো ম্যাড্রাসের মতো একদম পুরো চ্যাপটা টাইপের মাথা আর চোখটা দেখুন ও ঘিয়া চোখ একেবারে দেখে নিন চোখের পলক দেখুন চোখের কালার দেখুন আচ্ছা উনি যেটা বলছেন সবুজ ছাপকা যেটা দেখানো হলো এরই ঘরে নাসাল আছে এরই জেনারেশন দেখে নিন পায়রা টেপিং করা আছে পর দেখে নিন যারা পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন এই হচ্ছে পরের কোয়ালিটি উইং স্প্যান দেখুন এর পাটা লক্ষ্য করে দেখবেন পায়রাটাকে বলে আমরা যেটা বলি বাংলায় বিছে পা বাইরে কি বলে আমি জানি না দেখে নিন এগুলোকে আমরা বিছে পা বলি এটা কিন্তু জামুনি হয় না এগুলো বিছে পা কিন্তু এই পায়রা উড়ান মারাত্মক থাকে এটা হচ্ছে ব্রিডিংয়ের নর ফিমেলটা নেই কিন্তু মেলটা সিঙ্গেল রয়েছে দেখে নিন পায়রা স্ট্যান্ডিংটা দেখুন কত দাম রেখেছে নরটা 2000 টাকা 2000 রুপিস সিঙ্গেল ফোকাস করে দেখাচ্ছি পায়রা স্ট্যান্ডিংটা দেখুন খুব ছটপটে চালাক পায়রা যারা নিতে চাইবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন এরই বাচ্চা দেখানো হলো এই দুটো সবুজ ছাপকা সুপার কোয়ালিটি পায়রা আমার কাছেও কিন্তু এরম পায়রা আছে আর এই পায়রার উড়ান খুব ভালো হয় দেখুন ভিউয়ার্স আরেক জোড়া রয়েছে পুরো সেট তাগড়াই জোড়া একদম সেট ব্রিডিং পেয়ার সুপার কোয়ালিটি পায়রা কালসিরা ছাপকা বা সবুজ ছাপকা যাই বলুন নরের মস্তি দেখুন কোয়ালিটি দেখুন টপ কোয়ালিটি পায়রা আছে ফিমেলটা হালকা লালসিরার উপর আছে স্লিম বডি বন্ধ দুম দেখে নিন পুরো বন্ধ দুমের পায়রা আছে দেখে নিন নরটা মস্তি কিরম করছে দেখুন বিগ সাইজ পায়রা আছে খুব ভালো কোয়ালিটির নর দেখে নিন পায়রা কিরম মস্তি করছে দেখুন ফ্রেমের মধ্যে ধরা যাচ্ছে না পায়রার এত মস্তি আপনাদের ধরে দেখাচ্ছি নটটা
পায়রাটা সুপার কোয়ালিটির সাইজ আছে, ওনার সবথেকে ফেভারিট পায়রার মধ্যে এটা একটা। হেড শেপটা দেখুন, মাথার হেড শেপ দেখলে বুঝতে পারবেন যে গ্রেবাস কালসিরা, অনেকে রাজস্থানি কালসিরাও বলেন, আপনারা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। চোখটা একটু জুম করে দেখাচ্ছি, বাট চোখটা দেখে নিন, ভালো করে দেখুন, ঘিয়া চোখ পায়রা, কিন্তু সবই কিন্তু ঘিয়া চোখের পায়রা। ওইখানকার নাসাল দেখুন, আমি ঠিকই ধরেছি, এটা রাজস্থানের যে টঙ্ক ব্রিড আছে, রাজস্থানে জয়পুরের কাছে টঙ্ক একটা জায়গা আছে, সেইখানকারই ব্রিড এটা। দেখে নিন, আমার দেখে প্রথমে মনে হচ্ছিল যে এটা এখানকার পায়রা নয়। আপনার হেড শেপ দেখুন, দেখলে বুঝতে পারবেন কলকাতাতে রাজস্থানি টক। এর আগে এনার ভিডিওতেও একজোড়া রাজস্থানি পায়রা ছিল, ফুলসিরা কালদুমা, উনি দেখিয়ে দিচ্ছেন মেজারমেন্ট করে, এক হাতের বেশি আছে, দেখে নিন। উনিও লম্বা আছেন, প্রায় 6 ফিটের কাছাকাছি ওনার হাইট, দেখে নিন পায়রা মেলে, সাইজটা দেখুন, আলাদা করে আর কিছু দেখাবার নেই, হচ্ছে কোয়ালিটি। পায়রাটা কুরুসে আছে এখন, কিন্তু দেখে নিন পুরো বাঁধানো দুম, নতুন দুম আসছে, দেখে নিন পুরো ওই বাঁধানো দুম বেরোচ্ছে, কোনো হোয়াইট আপনি পাবেন না, সুপার কোয়ালিটির পায়রা, অরিজিনাল রাজস্থানের টক ব্রিড, পিওর যে জামুনি পাঞ্জা বলা হয়ে থাকে, আজ আপনাদের সামনে দেখাচ্ছি, কোনো খুঁত খুঁজে পাবেন না, জামুনি পাঞ্জা, পিওর জামুনি পাঞ্জা, দেখে নিন একদম পিওর কোয়ালিটি পায়রা। দেখুন নরের মস্তি, দেখুন মস্তি একেবারে কম হচ্ছেই না, দেখে নিন কোয়ালিটি, রাজস্থানি টপ ব্রিড আছে। এটা কত রেখেছেন প্রাইস? 3500, 3500। এই দামে কেউ দেবেন আপনি হাটে বাজার মার্কেটে খুঁজলে, এই পায়রার প্রচুর দাম। যারা রাজস্থানি কালসিরা বা রাজস্থানি ব্রিড খোঁজেন তাদের জন্য একদম আইডিয়াল পেয়ার আছে। মাটিটা দেখুন হালকা লাল শিরার উপর আছে, নয়ের থেকে কালারটা কিন্তু ফিমেলের আলাদা রয়েছে, পিওর রাজস্থানি টক ব্রিড। যারা নিতে ইন্টারেস্ট থাকবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ফুল সেটিং পেয়ার। আচ্ছা ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই, দেখে নিন। দেখুন ভিউয়ার্স, একটা ফুল শিরা কালদুমা নর, নরের দুমটা দেখুন পুরো বাঁধানো একেবারে, কালদুমা, ফুল শিরা কালদুমা, ওল্ড জেনারেশন ব্লাড লাইন, পুরো ব্লু পট্টি, ম্যাড্রাসের মতো ব্লু পট্টি আছে, দেখুন ওল্ড জেনারেশন ব্লাড। দেখুন ভাইব্রেশনটা, দেখুন ভিউয়ার্স, অন ক্যামেরায় ভাইব্রেশন করছে, আমাকে দেখে ভয় পাচ্ছে পায়রাটা, কিন্তু একটু আগেই পায়রাটা খুব ভাইব্রেশন করছিল, দেখে নিন ভাইব্রেশনটা, দেখুন আপনারা সুপার কোয়ালিটির পায়রা। কত প্রাইস আছে এটা? 1500 টাকা দিয়ে দিচ্ছেন, উনি কোয়ালিটি বা বৈশিষ্ট্য দেখিয়ে দিলেন পায়রাটার মধ্যে কী কোয়ালিটি আছে। 1500 অনলি, 1500 টাকা। এটা মেল আছে, যারা নিতে ইন্টারেস্ট থাকবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখুন কীরকম ভাইব্রেট করছে ডানাটা, তার মধ্যে ডানা টেপিং করা আছে, তাতেই এত সুন্দর ভাইব্রেশন পায়রার। দেখে নিন ভাইব্রেশনটা, দেখুন আপনারা একবার, সুপার কোয়ালিটি, যেমনি গেট আপ স্ট্রাকচার তেমনি কোয়ালিটি পায়রা, ফুল শিরা কালদুমা, এখন দেখাই যায় না কলকাতাতে, এই পায়রারও কিন্তু প্রচুর ডিমান্ড আছে। ওল্ড জেনারেশন ব্ল্যাক লাইন, আপনারা দেখে নিন, দেখুন কন্টিনিউয়াস ভাইব্রেট করে যাচ্ছে পায়রাটা। বাজি তামাশা আছে, ভাইব্রেশনও করছে উপরে, বাজি তামাশার পায়রা, অনেকে বলছিলেন তামাশা বা সড়কের বাজি যেটা বলি, সড়ক করা, এই হচ্ছে সেই পায়রা। দেখে নিন তাড়াতাড়ি যোগাযোগ করুন, উনি কিন্তু রিজনেবল রেটেই রেখেছেন। দেখুন এক পেয়ার ম্যাড্রাস আছে, ক্ষমা করবেন কারণ বাইরে পুরো ঘন অন্ধকার হয়ে আছে, মেঘলা আকাশ, তার জন্য ক্ষমা চাইছি। তার মধ্যে আপনাদের পায়রার বৈশিষ্ট্য দেখাবার চেষ্টা করছি, কারণ আমি এসেছি তারপরে বৃষ্টি শুরু হয়েছে, নাহলে ছাদে ভিডিও বানাতাম, আগে যে পার্টগুলো বানানো হয়েছিল। রিভার্স চোখটা দেখে নিন, এগুলো কি জিরিয়া? টপিদার, জিরিয়া টপিদার, আচ্ছা দোবাজ, এ দেখুন দোবাজ, দোবাজ জিরিয়া টপিদার দোবাজ ম্যাড্রাস, এ দেখুন ফিমেলটাও সেম, জামুনি পাঞ্জা আছে নরে, দেখে নিন। আর মাদিটা যে পরটা কাটাছে কিন্তু দেখুন সাদা, পুরো হোয়াইট আছে, তাই তো? আচ্ছা দেখে নিন, জিরিয়া টপিদার দোবাজ, এটা ব্রিডিং পেয়ার। ডিম বাচ্চা ওকে আছে, কত এটা দাম রেখেছেন? 2500, দেখে নিন 2500 পেয়ার, মানে আরও যে পায়রা আছে সঙ্গে লটে নিলে একটু কম হবে, তাই চ্যানেল দেখে আসবে, আচ্ছা কিছু কম করে দেবো। ঠিক আছে, থ্যাংক ইউ, আপনারা শুনলেন উনি কি বললেন, চ্যানেল থ্রুতে এলে একটু কম করে দেবেন, আগেবারও অনেক কম করে দিয়েছি অনেক লোককে। আরেকটা ম্যাট্রাস, এটা মেল আছে তাই তো? মেল, সিঙ্গেল, সিঙ্গেল মেল, হেড শেপটা দেখে নিন, চোখের পট্টিটা দেখুন, ব্লু পট্টির পায়রা, লাইট আই, পিলাঙ্কা চোখ যেগুলো বলা হয়ে থাকে, পিলাঙ্কা চোখের পায়রা, জিরিয়া কালদুম, দেখুন পুরো বন্ধ, পুরো খুলে দেখানো হচ্ছে, দেখে নিন পুরো একদম বাঁধানো কালদুমা ল্যাচ, আপনারা দেখে নিন, দেখুন পিওর জামুনি পাঞ্জা, একদম সুপার কোয়ালিটি, কোনো কম্প্রোমাইজ হবে না কোয়ালিটি নিয়ে। সাউন্ডে যদি ডিস্টার্ব হয় তার জন্য ক্ষমা চাইছি, কারণ প্রচণ্ড জোর আবার বৃষ্টি নেমেছে, দেখে নিন কোয়ালিটিটা আপনারা, দেখে নিন এবার পুরো স্ট্যান্ডিং গেট আপ পায়রা কোয়ালিটি। কত প্রাইস আছে এটা? 1500, সিঙ্গেল পিস,
1500 টাকা সিঙ্গেল পিস। আরেকটা কোয়ালিটি পায়রা দেখানো হচ্ছে, দেখুন হেড শেপটা, দেখুন পট্টিটা, দেখুন চোখ, দেখুন পিলাঙ্কা চোখ। অনেকে টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা যেটা হয়ে থাকে নাসাল, ম্যাক্সিমাম ক্ষেত্রে টুর্নামেন্ট এই ধরনের পায়রা দিয়েই উড়ানো হয়। দেখে নিন হেড শেপটা, ডানা টিপিং করা আছে। এখান থেকে আপনারা কোয়ালিটিটা দেখে নিন, আশা করি বুঝতে পাচ্ছেন। নড় আছে পাঠা, স্ট্যান্ডিংটা দেখুন, কোয়ালিটি দেখুন। আচ্ছা পায়রাটা মানে একটু পুরনো টাল আছে তাই তো, প্রচণ্ড ছটপটে পুরনো টাল আছে। 1000 সিঙ্গেল পিস, পায়রাকে শান্ত রাখাই যাচ্ছে না, প্রচণ্ড ছটপটে পায়রা। এটা কিন্তু ভালো ফ্লাইংয়ের একটা কোয়ালিটি হয়ে থাকে, কিন্তু এটা বলে দিই পুরনো টাল আছে, 1000 টাকা পিস। যারা নিতে ইন্টারেস্ট থাকবেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, পায়রাটাতে কিন্তু কোয়ালিটি আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন জামুনি পাঞ্জা আর পায়ের মধ্যে হালকা মোজাও আছে। পায়রাটা কিন্তু কোয়ালিটির জেনারেশন, ভালো জেনারেশনই পায়রা। চাইলে আপনারা যে আমি দেখিয়েছিলাম নিওডক স্পোর্ট নেক টুইস্টিং ট্রিটমেন্ট 2023 ভিডিওটা দেখে নেবেন, নিওডক স্পোর্টের ইউজ, এই পুরনো যে হালকা যে একটু টাল আছে সেটা ঠিক হয়ে যায়। আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, দরকার পড়লে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আশা করবো ওই মেডিসিনটা খাওয়ালেও পায়রা পুরো রিকভার হবে, কিন্তু ম্যাক্সিমাম 95% রিকভার আছে আপনারা দেখুন। আর প্রচণ্ড ছটপটে পায়রা, এটাই বলবো যারা নিতে চাইবেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, এই পায়রাটা তোলার চেষ্টা করুন। এটা আন্ধ্রা জেনারেশনের পায়রা, যেটা উনি বলছেন ডিপ আই চোখের আছে, টুপিদার যে জিরিয়া টুপিদার, কালো দানা, ডিপ আই কালো দানা, আন্ধ্রা জেনারেশন। পায়রা দেখে নিন আপনারা, পায়রাটা প্রচণ্ড ছটপটে, হাতে ধরা যাচ্ছে না, বুঝতে পারছেন কত তেজ। আর হেড শেপটা আপনারা দেখে নিন, এর থেকে বুঝতে পারছেন পায়রাটা কি কোয়ালিটির পায়রা আছে। জিরিয়া টুপিদার পায়রা দেখে নিন, পুরো জিরিয়া ছাপ বডির মধ্যে, দেখুন কিরকম ঝটকা মারছে পায়রাটা। পুরো জামুনি পাঞ্জা আছে, দেখে নিন পিওর জামুনি পাঞ্জা। দাদা যেটা বললেন এটা আন্ধ্রা জেনারেশনের নড় আছে, জিরিয়া টুপিদার, ডিপ আই কালা দানা, ঠিক আছে। এখানে লাইটের প্রবলেম আছে, মাফ করবেন বৃষ্টি হচ্ছে জোরে, ছাদে ভিডিও বানাতে পারলাম না। এখান থেকে আপনারা দেখে নিন, যদি কোনো রকম প্রবলেম হয় সামনাসামনি এসে আপনারা পায়রাটা দেখে যাবেন। এটার কত দাম আছে? 1500 পিস, 1500 টাকা সিঙ্গেল পিস, কম হবে তাই তো? দাদা যেটা বলছে চ্যানেল থ্রুতে এলে একটু নেগোসিয়েবল হয়ে যাবে, কম করে দেবেন উনি। ভিউয়ার্স, এই একটা পায়রা দেখেছি, আপনারা মন দিয়ে দেখবেন, আজকের টাইমে পুরো গোটা ওয়েস্ট বেঙ্গলে এই পায়রার প্রচুর ডিমান্ড আছে। কী পায়রা আপনাদের দেখাচ্ছি, চোখটা আগে দেখুন, পিওর রেগদার, আন্ধ্রা কালপটিয়া, ঠিক আছে, আন্ধ্রা কালপটিয়া রেগদার। চোখটা একটু জুম করে দেখাচ্ছি, দেখুন চোখ, দেখুন এবার চোখটা আপনারা ভালো করে দেখুন, পিওর রেগদার আছে, আন্ধ্রা পিজান। পটা ক্যাঁচি আছে কিন্তু পুরো হোয়াইট আছে। দুমটা দেখুন, পিওর নাসরা দুম, আন্ধ্রা কালপটিয়া, নাসরা দুম, দেখে নিন। এই পায়রা আপনারা দেখতে পাবেন না, পিওর নাজরা দুম আছে, কালপেটিয়া পায়রা দেখে নিন। পাঞ্জাটা দেখুন, পিওর জামুনি পাঞ্জা, আন্ধ্রাতে যেরকম থাকে ছোটো ছোটো পরও আছে পায়রার, দেখে নিন পুরো জামুনি পাঞ্জা, দেখে নিন, একদম জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। পেট দেখুন, কালপেটিয়া আছে, এটা কালপেটিয়া নাসালের পায়রা, দেখুন পুরো নাজরা দুম। এই পায়রা আপনারা পাবেন না, খুবই রেয়ার, রেগদার, আন্ধ্রা, কালপটিয়া। ভিউয়ার্স, আপনার পায়রার কোয়ালিটিটা একবার দেখুন, স্ট্যান্ডিং দেখুন, পায়রাটা ভয় পাচ্ছে। আন্ধ্রা কালপেটিয়া রেগদার আই, টপ ক্লাস কোয়ালিটির পায়রা আছে, পুরো নাজরা দুম, সুপার কোয়ালিটির পায়রা। কত প্রাইস রেখেছেন এটা? 2500 রিজনেবল রেটেই পায়রা রেখেছেন। এইসব পায়রা এখন কলকাতা বা পশ্চিমবঙ্গে প্রচণ্ড ডিমান্ড, আপনারা জানেন আন্ধ্রা পিজানের কী ডিমান্ড চলছে। বড় কোনো ওস্তাদের ঘরে গেলে এই পায়রা বিশাল দাম চাইবে। এই পায়রা মোটামুটি ফ্লাইং 7 থেকে 8 ঘন্টা, তবু এটা বলবো এই পায়রা উড়াবেন না, এর থেকে ব্রিডিং করাবার চেষ্টা করবেন। সবসময় এই পায়রা পাওয়া যায় না, আগে আপনারা জেনারেশন বা নাসাল বানিয়ে নিন, তারপর পায়রা উড়াবেন, কারণ এটা একজনের ঘরে সেটিং পায়রা, সুপার কোয়ালিটি কালপেটিয়া। এটা আন্ধ্রা জেনারেশনের পায়রা রেগদার, চোখটা আপনারা দেখুন, এরম রেগদার দেখেছেন কি? কলকাতায় খুব কমই দেখা যায়, বড় বড় ওস্তাদের ঘর ছাড়া আপনারা এই পায়রা দেখতে পাবেন না। টপ কোয়ালিটির আন্ধ্রা রেগদার পায়রা আছে, দেখুন জিরিয়া টুপিদার। দেখুন ভিউয়ার্স, আপনাদের জন্য পুরো জুম করে দেখাচ্ছি যতটা পারছি, লাইটটা একটু কম আছে তার জন্য ক্ষমা করবেন। দেখুন ফ্ল্যাকচুয়েট করছে পায়রার লেন্স, আর লেন্সটা দেখুন, চোখের মণিটা দেখুন, দুর্ধর্ষ কোয়ালিটির পায়রা আছে। এইসব পায়রা হাতছাড়া করবেন না, অনেক রিজনেবল প্রাইসেই উনি সেল করে দিচ্ছেন। দোবাজ লাইনের পায়রা আছে, দেখে নিন কোন দোবাজ আছে, দোবাজ জেনারেশন ঘরের পায়রা, বন্ধ দুম আছে কিন্তু এখন কুরিশ করছে পায়রা, আর বাঁধানো পুরো, দেখুন পুরো কালো ল্যাজ বাঁধানো, এখান দিয়ে নতুন ল্যাজও বেরোচ্ছে, দেখাচ্ছি আপনাদের, দেখুন এ দেখে নিন, নতুন ল্যাজও বেরোচ্ছে। আমি কিন্তু প্রপার আপনাদের ডিটেলস দেখিয়ে দিই, পিওর জামুনি পাঞ্জা, শুষ্ক জামুনি পাঞ্জা, দেখে নিন পুরো শুষ্ক জামুনি পাঞ্জা, দেখে নিন পায়রার কোয়ালিটি, স্ট্যান্ডিং সুপার কোয়ালিটি পায়রা আছে, জিরিয়া টুপিদার রেগদার আন্ধ্রা, ঠিক আছে, রেগদার আই। আপনারা চোখটা দেখেছেন, দুর্ধর্ষ কোয়ালিটির চোখ, এই চোখের পায়রা কিন্তু দেখা যায় না। এটা প্রাইস 2500 টাকা, এই পায়রা কিন্তু সচরাচর চট করে দেখা যায় না,
সুপার কোয়ালিটির পায়রা দিয়ে আসবে দাদা, একটু নেগোসিয়েবল হবে, তাই তো? আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ দাদা। যেটা বললেন সমীর জি, লাস্ট টাইম ভিডিও ছেড়েছেন, 5 মিনিট পরে একটা লোক ফোন করেছে, টপিদা যে ছিল সকাল নিয়ে গেছে। আচ্ছা, অনেক লোক ফোন করে আমি বলেছি দাদা বিক্রি, ওটা বিক্রি হয়ে গেছে দাদা। আচ্ছা, তাড়াতাড়ি ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ আর্জেন্ট সেল আছে। ওনার ফার্স্ট পার্টে বলেছিলেন উনি যে জব করেন কলকাতার বাইরে, ওনাকে চলে যেতে হবে। তো তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন, দেখে নিন পায়রা। এই ধরনের পায়রা কিন্তু পাবেন না, খুব কমই দেখা যায়। একটা আন্ধ্রা পায়রা সেল আছে, দেখে নিন, ফুলসিরা আন্ধ্রা। অনেকে ডিমান্ড ছিল ভালো আন্ধ্রা পায়রা, যদি খবর থাকে আপনাদের জন্য আবার নিয়ে এসেছি। আর এই আন্ধ্রার চোখ দেখুন, বিশেষত গরমে মানে হাই টেম্পারেচার থাকলে এইসব পায়রা পারফরমেন্স ভালো থাকে। পরটা দেখে নিন, পেপিং আছে, এই পায়রা কিন্তু ওড়ানো পায়রা। ফুলসিরা কালদুমা পায়রা আছে, এই হচ্ছে পায়রা, দেখুন পুরো বাদানো কালদুমা, ফুলসিরা কালদুমা আন্ধ্রা পিজান। দেখুন ভিউয়ার্স, পিওর জামুনি পাঞ্জা এবং আন্ধ্রা পায়রা যে বিশেষত্ব, দেখে নিন আন্ধ্রা পায়রা যে স্পেশাল কোয়ালিটি থাকে, দেখে নিন পায়ে মোজটা, দেখে নিন ছোটো ছোটো মোজ হবে, বেশি মোজ হলেও সেটা আবার ভালো নয়, আন্ধ্রা পায়রার ক্ষেত্রে এরকমই মোজ থাকে। পুরো জামুনি পাঞ্জা দেখে নিন, এবার ছেড়ে দেখাচ্ছি আপনাদের পায়রাটা। উনি যেটা বলছেন পায়রাটা খুব মস্তিতে আছে, কিন্তু আমাকে এখন ভয় পাচ্ছে দেখে, তো যেহেতু ভিডিও বানাচ্ছি। এটা পাট্টা পায়রা কি? আচ্ছা, মোটামুটি ফ্লাইং টাইম কত আছে ইন আসলে? 7 থেকে 8 ঘন্টা, 7 মানে 7-8 আওয়ার্স ফ্লাইং টাইম। ফুলসিরা কালদুমা আন্ধ্রা পাট্টা পায়রা কত প্রাইস আছে এটা? 2500, 2500 সেরকম, যেটা আগেও বলেছি চ্যানেল থেকে এলে উনি কম করবেন, আরও পায়রা নিলে উনি আরও কম করবেন। এর আগেও অনেক কাস্টমারকে উনি কমে দিয়েছেন, কিন্তু একদম কম রেট বলবেন না, একটা রিজনেবল, কারণ এসব পায়রা কোয়ালিটি পায়রা আছে, অনেক কষ্টে উনিও কালেকশন করেছেন লোকের ঘর থেকে গিয়ে গিয়ে। ফ্ল্যাটে রেখেছেন তলা একটা রুম রামপুরে, এই দেখুন রামপুরি পায়রা, নিচে মস্তি করছে আপনাদের দেখাচ্ছি, এ দেখুন সব সেটিং ব্রিড এখানে উনি রেখেছেন উপরে ছাদে, বৃষ্টি যেহেতু বর্ষাকাল এসছে পায়রা প্রবলেমের জন্য উনি ফ্ল্যাটে ঘরটাতে রেখেছেন। এই সব পায়রা সেল আছে, আমি দেখিয়ে দিলাম, গিরেবাজ ম্যাড্রাসি মানে কালসিরা রামপুরি সবই পায়রা সেল আছে। এরকম রামপুরি যেটা দেখালাম একটু আগে, ফিমেলটা দেখুন পুরোনো টাল, দেখে নিন এটাও দেখালাম আগে, সেল আছে। যেটা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাহলে সব থেকে বেস্ট হয় আপনারা চাইলে বাড়িতে ভিজিট করে পায়রা দেখে নিয়ে যাবেন, কারণ এখানে প্রচুর পায়রা, এক এক করে দেখাতে শুরু করলে মানে সারাদিন চলে যাবে। 100-এর ওপর পায়রা সেল আছে, আর উনি আগে বলেছেন যে বেশি করে নিলে বা চ্যানেল থ্রুতে এলে উনি কম করে দেবেন। দেখে নিন পায়রা কোয়ালিটি, এই হচ্ছে পায়রা, টপ ক্লাস কোয়ালিটি পায়রা আছে, দেখে নিন সব সেল আছে। তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আগেও বলা হয়েছিল উনি নেভিতে জব করেন, ওনাকে যেতে হবে। ডিপ আইস কালাদানা দেখে নিন, মাথার হেড শেপ দেখুন, পট্টি দেখুন, চ্যাপটা পুরো, এটাও সেল আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কত প্রাইস আছে এটা? 1500 ডিপ আই কালাদানার পায়রা দিচ্ছেন, কেউ দেবেন না এই প্রাইসে, ছেড়ে দিন এখানে দেখি। এ দেখুন পায়রা ফুল মস্তিতে, গ্রিন পায়রা ডিপ আই কালাদানা, দেখে নিন, ওনলি 1500 সিঙ্গেল পিস পায়রা কোয়ালিটি, দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে এটাই রিকোয়েস্ট রইল। আর কমেন্ট করে বলবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।